একদিন আমাদের সবার আরো বয়স হয়ে যাবে, এই মুখের চামড়া আর তখন এরকম থাকবে না। তখন অনেক টাকা থাকলেও বেড়াতে যাওয়ার সময় বা ইচ্ছা থাকবে কিনা তাও জানি না। ইচ্ছা থাকলেও সময় বা শরীর হয়তো চুপ হয়ে যাবে। দামি ক্যামেরা থাকলেও ছবি তোলার এরকম পিপাসা আর থাকবে কিনা জানি না। জঙ্গলে বা এভাবে কেওক্রাডং পাহাড়ের চূড়ায় যাওয়ার ধৈর্য থাকবে কিনা তাও জানি না। কিন্তু আফসোস থাকবে, হ্যাঁ আফসোস থাকবে, যদি এখন পৃথিবীটা ঘুরে না দেখি। একবার ধরতে পেলে মনের মানুষ, ছেড়ে যেতে আর দিও না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।